ওয়েলকাম ব্যাক টু ওয়েলনেস যোগা অ্যান্ড এক্সারসাইজ। আজ আমি করব কিছু যোগা পজেস যেগুলো ব্রঙ্কাইটিস এবং কোল্ড অ্যান্ড কাফ এবং চেস্ট ইনফেকশনের জন্য খুবই হেল্পফুল এবং খুব ভালোভাবে তাড়াতাড়ি রিলিফ দেয়। প্রথমে আমি করছি পর্বতাসন। পর্বতাসনের জন্য সুখাসন বা পদ্মাসনে বসা যায়। আমি এখানে পদ্মাসনে বসে করছি। প্রথমে পদ্মাসনে বসে ধীরে ধীরে হাত ওপরে নিয়ে গিয়ে একসাথে হাত নমস্কারের ভঙ্গিতে ওপরে থাকবে। এই অবস্থায় 15 থেকে 30 সেকেন্ড পর্যন্ত থাকতে হবে। শ্বাস একদম স্বাভাবিক থাকবে। কনসেন্ট্রেশন পুরোপুরি থাকবে শ্বাস প্রশ্বাসের ওপরে। এই অবস্থায় প্রচুর পরিমাণে অক্সিজেনেটেড ব্লাড শরীরে খুব ভালোভাবে সার্কুলেট হয়, ফলে শরীর খুব অ্যাক্টিভ এবং এনার্জাইজ থাকে সারাদিন। এই আসনটি রেগুলার অভ্যেসে চেস্ট ইনফেকশন এবং কোল্ড অ্যান্ড কাফ জাতীয় ইনফেকশনে খুব ভালোভাবে কাজে দেয়। পনেরো থেকে 30 সেকেন্ড অবধি হয়ে গেলে ধীরে ধীরে হাত নিচে নামিয়ে আসনটিকে শেষ করতে হবে। নেক্সট করব ভুজাঙ্গাসন বা কোবরা পোজ। তার জন্য বুকের ভরে প্রথমে মাটিতে শুয়ে পড়ব। হাত দুই কাঁধের পাশে মাটির উপরে ভর দিয়ে থাকবে। ধীরে ধীরে শরীরের সামনের অংশকে যতটা সম্ভব উঁচুতে ওঠানোর চেষ্টা করতে হবে। ঘাড় একেবারে পেছনের দিকে করার চেষ্টা করতে হবে, আকাশের দিকে। এই প্রক্রিয়াটি করতে হবে শ্বাস ত্যাগ করতে করতে। এই অবস্থায় 5 থেকে 10 সেকেন্ড শ্বাস বন্ধ রেখে থাকতে হবে। তারপর ধীরে ধীরে শ্বাস গ্রহণ করতে করতে মাটিতে নেমে গোটা শরীরকে রিল্যাক্স করে দিতে হবে। এই আসনটি পরপর 3 থেকে 4 বার অভ্যেস করলে এর উপকারিতা খুব ভালোভাবে পাওয়া যায় এবং চেস্ট ইনফেকশন এবং কোল্ড অ্যান্ড কাফের জন্য খুবই ভালো একটি আসন এবং হজমের সমস্যাতেও খুব ভালো কাজে দেয় আসনটি। শবাসনের পজিশনে থেকে কিছুক্ষণ রিল্যাক্সেশন করতে হবে। নেক্সট করব ব্রিজ পোজ বা সেতুবন্ধা আসনা। সেতুবন্ধা আসনা করার জন্য প্রথমে মাটিতে পিঠের ভরে শুয়ে ধীরে ধীরে হাঁটু ভাঁজ করে যতটা সম্ভব কোমরের কাছে আনার চেষ্টা করতে হবে। হাত পা এবং কাঁধের উপরে ভর দিয়ে শরীরের মাঝখানের অংশ অর্থাৎ পেট এবং বুককে যতটা সম্ভব ওপরে ওঠানোর চেষ্টা করতে হবে। এই অবস্থায় 5 থেকে 10 সেকেন্ড পর্যন্ত থাকতে হবে। আসনটি করার নিয়ম, এই আসনটি পরপর 3 থেকে 4 বার অভ্যেস করতে হয় কিছুক্ষণ রিল্যাক্সেশন নিয়ে নিয়ে। এই আসনটিতে চেস্ট ইনফেকশনের সাথে সাথে পেটের সব ধরনের সমস্যাতে খুব ভালো উপকার দেয় এবং পেটের মেদ কমাতেও সাহায্য করে। এরপর কিছুক্ষণ রিল্যাক্সেশন করতে হবে। এরপর করছি আপওয়ার্ড প্লাঙ্ক। আপওয়ার্ড প্লাঙ্ক করার জন্য হাতকে পেছনের দিকে নিয়ে গিয়ে হাত এবং পায়ের উপরে ভর দিয়ে শরীরকে এক সরল রেখায় আনতে হবে এবং ঘাড় থাকবে পেছনের দিকে। এই অবস্থায় 15 থেকে 30 সেকেন্ড অবধি থাকতে হবে। শ্বাস একদম স্বাভাবিক থাকবে। এরপর ধীরে ধীরে মাটিতে নেমে হাত এবং পা ছড়িয়ে বসে এই অবস্থায় কিছুক্ষণ রিল্যাক্সেশন করতে হবে। এরপর সবার শেষে করব ব্রিদিং এক্সারসাইজ। এর জন্য সুখাসন বা পদ্মাসনে বসে হাত দুটোকে জ্ঞান মুদ্রায় হাঁটুর উপরে রাখতে হবে। এরপর চোখ বন্ধ করে ধীরে ধীরে 1 থেকে 6 পর্যন্ত কাউন্ট করতে করতে শ্বাস গ্রহণ করতে হবে লাংসের ফুল ক্যাপাসিটি অনুযায়ী। 1 থেকে 6 অবধি গুনতে গুনতে পজ করতে হবে কিছুক্ষণ, তারপরে আবার 1 থেকে 6 অবধি গুনতে গুনতে শ্বাস ত্যাগ করতে হবে। অর্থাৎ যতক্ষণ ধরে শ্বাস গ্রহণ করব ততক্ষণই পজ দিতে হবে, তারপরে ততক্ষণই শ্বাস ত্যাগ করতে হবে। এই প্রক্রিয়াটিকে রোজ 5 থেকে 10 মিনিট পর্যন্ত অভ্যেস করতে হবে। এতে লাংস হেলথ খুব ভালো থাকে। এখানে দেখানো প্রত্যেকটি আসন রেগুলারলি অভ্যেস করলে ব্রঙ্কাইটিস, কোল্ড অ্যান্ড কাফ এবং চেস্ট ইনফেকশন রিলেটেড সব ধরনের সমস্যাতে খুব ভালোভাবে কাজ দেয়।
আশা করছি আজকের দেখানো যোগা পোজগুলি আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবারও একটি নতুন ভিডিওতে। কিপ প্র্যাকটিসিং যোগা অ্যান্ড স্টে হেলদি, হ্যাপি অ্যান্ড ফিট।